বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে মাটিতে ভারতীয় পতাকা আর পড়ুয়াদের পা দিয়ে মারানোর ছবি ছড়িয়ে পড়তেই রীতিমতো তুলোধনা সব জায়গায় ভারতের বহু তারকা মুখ খুলেছেন এবার পোস্ট করলেন স্বয়ং নাসরিন তসলিমা ফেসবুকের এই প্রসঙ্গ টেনে লিখেছেন বিশ্বের কোনো পতাকাকে কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ অবমাননা করতে পারে না আমি বিশ্বের প্রতিটি পতাকাকে সম্মান করি প্রতিটি দেশের জাতীয় সঙ্গীতকে সম্মান জানাতে আমি উঠে দাঁড়াই পাকিস্তান যে এত আমাদের দেশ আমি পাকিস্তানের পতাকাকেও পোড়াবো না পায়ে মারাবো না তসলিমা আরও লেখেন বাংলাদেশে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেধাবীরা ভারতের পতাকাকে পায়ে মারিয়ে যে সুখ পাচ্ছে সে সুখ বিকৃত সুখ যে মস্তিষ্কে ঘৃণা ঠিক থিক করে সে মস্তিষ্ক অসুস্থ মস্তিষ্ক দুঃখ এই বাংলাদেশ নামের দেশটি অসুস্থ অশিক্ষিত অপ্রকৃতস্থ লোকের দেশ হয়ে উঠছে সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাটিতে ভারতের এবং ইসরায়েলের পতাকার নকশা এঁকে সেটির উপর হেঁটে যাওয়ার ছবি সামনে আসে সেগুলোর সত্যতা যাচাই করেনি হিন্দুস্তান টাইমস বাংলা এখানে বলে রাখা ভালো ভাইরাল হওয়া ছবিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটে এমন ঘটনার পর রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্যাফেটেরিয়া এলাকায় এই পতাকার নকশাগুলো দেখা গিয়েছে গেটের সামনে যা দেখে রীতিম মতো ছিচিকার গোটা বিশ্বে এই কাণ্ডে ইতিমধ্যে মুখ খুলেছেন রান সরকার সৃজিত মুখোপাধ্যায় শ্রীজাত জিতরা বাংলাদেশের জামাই সৃজিত লেখেন দ্য লাস্ট স্ট্র অর্থাৎ কোফিনের শেষ পেরেকটি পুঁতে দেওয়া হলো জিতু যে বাংলাদেশিদের কাণ্ডে রীতিমতো হতাশ তা তার পোস্ট থেকে স্পষ্ট লিখলেন একই রূপ তোমার কার সম্বন্ধে এসেছে শুনে এসেছি আনন্দে মেতেছি ভাবতাম আমার আমার পাশেই বাড়ি যে দেশের সংস্কৃতি খাদ্য বস্ত্র বিপণীর উপমা একসময় সারা বিশ্বব্যাপী বন্দিত হয়েছে হচ্ছেও বোধ করি যার জাতীয় সঙ্গীত হাঁ করে শুনি ক্রিকেট মাঠে নিজের দেশ কোন টুর্নামেন্ট থেকে ছিটকে গেলে পরবর্তীতে মন থেকে তোমাদের সাপোর্ট করে এসেছি আর আজ কি রূপ তুমি দেখ দেখাচ্ছ রানার পোস্ট ছোলা তিনি লিখেছেন দুষ্কৃতীদের কপাল ভালো ভারতবাসী সহনশীল ক্ষমা ত্যাগ বিনয় ও ধৈর্য বৈদিক যুগ থেকে ভারতীয়রা অভ্যাস করে চলেছে সহনশীলতাকে কেউ দুর্বলতা ভেবে ভুল করবেন না কবিতার ছন্দে শ্রীজাত বাংলাদেশকে কটাক্ষ করে লিখলেন শুশ্রূষা ও জল নিয়ে কি সহজে ভুলে গেলে ঋণ যে পতাকা পিষে যাচ্ছ তারই অংশ ছিল একদিন ভাষা তো নিশ্চয়ই প্রিয় তার চেয়েও প্রিয় জন্মভূমি আমাকে বাঙালি থেকে ভারতীয় করে তুললে তুমি নামেই স্বাধীন তুমি চেতনায় আজও পরাধীন যে পতাকা পিষে যাচ্ছ তারই নিচে ছিল একদিন